আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সামনে কিন্তু প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে যারা এসি কেনার কথা প্ল্যান করতেছেন, হ্যাঁ, তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে পারেন। কারণ আজকের এই ভিডিওতে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাপাসিটির এসিগুলো আপনাদেরকে দেখানো হবে। এবং এখানে আপনারা যারা ইনভার্টার টেকনোলজি এসি খুঁজতেছেন, তারাও কিন্তু আজকের এই ভিডিওতে ইনভার্টার টেকনোলজি এসির সম্পর্কে জানতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে না, বাজেটটা আমাদের একটু কম, আমরা নন ইনভার্টার টেকনোলজির ওই এসিটাই নিব, তবে প্রাইসটা যাতে একটু রিজনেবল প্রাইসের মধ্যে হয়। তো সবার জন্যই আজকে আমরা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাপাসিটির এসিগুলো আজকে দেখাবো। আমাদের সাথে থাকলে আপনারা এসি সম্পর্কে একটা ভালো একটা ধারণা পেয়ে যাবেন। ওকে, আমরা আছি বরাবর মতো হচ্ছে ডিএন স্টোরে, এবং আমাদের সাথে আছে রমজান ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে। আচ্ছা, আমি যে দেখাচ্ছি আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে এই এসিগুলা, আপনাদের সার্ভিস প্লাস হচ্ছে আপনাদের মানে কোয়ালিটিটা ভালো হবে তো? ইনশাআল্লাহ ইনশাল্লাহ খুবই ভালো হবে। আচ্ছা, কয়টা ব্র্যান্ডের এসি আজকে আমাদের দেখাবেন? আসলে আমাদের এসি অলরেডি কালেকশন চলতেছে, মানে আমরা এসে কালেক্ট করতেছি। আমরা এখন হায়ার, তারপর গ্রি, তারপর হলো আপনার গ্যালেন্স, তারপর নোভা, মিয়াকো। আচ্ছা আচ্ছা, এই এসি গুলো আমাদের, মানে এতগুলা ব্র্যান্ডের সাথে আপনি কাজ করেন? জি। এতগুলা এসি আপনি মানে বিক্রি করেন? জি। আচ্ছা আচ্ছা, তার মানে বুঝতেই পারতেছেন যার সাথে অ্যাভেলেবেল ব্র্যান্ড যাকে প্রমোট করে, যার সাথে কাজ করে, আশা করি তারা হচ্ছে নিজের ভ্যালুটা, মার্কেট ভ্যালুটা টিকিয়ে রাখার জন্য খারাপ কোয়ালিটির প্রোডাক্ট আশা করি আপনাদেরকে দিবে না। হ্যাঁ, দেখেন আমরা আজকে গ্যালেন্স শুনলাম, আমার ভাইয়ের কাছে কিন্তু গ্যালেন্স ব্র্যান্ডের এসি হবে। আর একটা কি শুনলাম ভাই? নোভা। হায়ার ব্র্যান্ডের। আমার তো মনে হচ্ছে হায়ার ব্র্যান্ডটা হচ্ছে বাইরে থেকে অ্যাসেম্বলি হয়ে আসে, আমার যতটুকু মনে হচ্ছে। ভাই কি বলেন? তারপরে জি, এরপর আছে আপনার গ্রি ব্র্যান্ডেরও আছে। গ্রি ব্র্যান্ড সম্পর্কে সবাই জানেন আপনারা, কারণ গ্রি ব্র্যান্ডটা তো খুবই পপুলার, বিশেষ করে বাংলাদেশে পপুলার। বিভিন্ন ইউনিভার্সিটিতে যাবেন, হসপিটালে যাবেন, অফিস আদালতে যাবেন, এবং বিভিন্ন বাসায় দেখবেন গ্রি ব্র্যান্ডের এসির অভাব নাই। তো যাই হোক, আমি এখন ক্যামেরার পিছনে চলে যাব। ভাই আপনাদের আবার একটু আপনার কথা মাঝখানে একটু শেয়ার করি। গিরি যে এসি গুলা আমরা এখন বর্তমানে বিক্রি করতেছি, সেটা কিন্তু গ্লোবালি বিশ্বের এখন নাম্বার 1। কারণ আপনারা জানেন 2022 সালে যে আমাদের বিশ্বকাপ খেলা হয়েছিল, সেই স্টেডিয়াম গুলো কিন্তু গিরি এসি দিয়ে করা হয়েছিল, স্পন্সর করছে ওরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যাই হোক, আমরা একটা একটা করে জেনে নিব, ক্যাপাসিটি সম্পর্কে জেনে নিব, এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। আমি ক্যামেরার পিছনে চলে যাই। ভাই কোনটা দিয়ে শুরু করবেন? যে আমরা প্রথমে হার দিয়ে শুরু করি। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা প্রথমে দেখবো হায়ার ব্র্যান্ডের। হার ব্র্যান্ডের দেখেন আমাদের কাছে এখানে এই 1.5 টন এবং 1 টন দুটোই আছে, নন ইনভার্টার। জি। আচ্ছা, আর এখানে আপনার 1.5 টন এবং 2 টন। আচ্ছা, ব্র্যান্ডটা হবে হচ্ছে দেখেন এই যে হায়ার কিন্তু হচ্ছে সম্ভবত তাইওয়ানে অ্যাসেম্বলি হয়, তারপর হচ্ছে ইন্ডিয়াতে অ্যাসেম্বলি হয়, এটা হচ্ছে ভিয়েতনামে অ্যাসেম্বলি হয়। হ্যাঁ, আর এটা ক্যাপাসিটিটা আমি দেখাই। প্রথমে যেটা দেখাতে হয় সেটা হচ্ছে মডেল নাম্বারটা। আপনারা এটা পছন্দ হলে এই মডেল নাম্বারটা আপনারা মনে রাখবেন, এটা হচ্ছে মডেল নাম্বার। আর ক্যাপাসিটি হবে 2 টনের, তাই তো? 2 টন। এটা হচ্ছে 2 টনের না, এটা ভাই 1.5 টন। এখানে 2 টন লেখা যায়, এটা 1.5 টন ক্যাপাসিটি। আচ্ছা, 1.5 টনের, 1.5 টনের। ওকে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার খুব সম্ভবত 1 টন। 1 টন, 1 টন দেখি 1 টন এবং 1.5 টন। আচ্ছা আচ্ছা, যাদের হচ্ছে রুমটা ছোট, এইটা হবে আপনার 1.5 টনের ইনভার্টার, এইটা হবে 2 টনের ইনভার্টার। এটা কি সবই হায়ার? সব হায়ার। আচ্ছা, দেখেন এটা হচ্ছে নন ইনভার্টার। হ্যাঁ, দুইটা, একটা হচ্ছে 2 টন 1.5 টনের, একটা হবে 1 টনের। আর এটাও কিন্তু হায়ার ব্র্যান্ডেরই দুইটা, একটা হবে হচ্ছে কত? এটা 2 টন, একটা 2 টন, একটা 1.5 টন, একটা হচ্ছে 1.5 টনের। আচ্ছা, যারা নন ইনভার্টার নিতে চান তারাও নিতে পারবেন, যারা ইনভার্টার টেকনোলজি নিতে চান তারাও নিতে পারবেন। ওকে ভাই, তাহলে এটা এই যে যেটা 1.5 টন দেখাইছে নন ইনভার্টার, এটা কতটুকু রুম কভার করতে পারবে? এটা সাধারণত আপনার 150 স্কোয়ার ফিট বা 180 স্কোয়ার ফিট হলে খুব ভালোভাবে কভার করে। আচ্ছা, তাহলে হচ্ছে করেন এটার সাথে কি কি থাকবে একটু বলে দিন। আর এটা যেটা আছে আপনার 1 টন, এটা আপনার 100 স্কোয়ার ফিট হলে খুব ভালো কভার করবে। 100 স্কোয়ার ফিট। আচ্ছা, এই অ্যাসেম্বলিটা কিভাবে করেন? আর মানে এটা মানে আমরা ফিটিংটা, আচ্ছা ফিটিংটা আমরা বলি, এই এসি যদি আপনার শুধু এসি কালেকশন করেন তো এসির জন্য আলাদা রেট থাকবে। আর যদি আপনার ফিটিং করে নেন, ডেলিভারি করে নেন, ঠিক আছে, তারপর দেখা যাচ্ছে আপনার যদি অ্যাঙ্গেল নেন, এগুলোর জন্য আবার আলাদা প্রাইস যোগ হবে। আর কেউ যদি চাচ্ছেন যে না আমরা কিছুই দিব না, সব আপনারা দিবেন, তাহলে আমাদের আলাদা একটা প্রাইস থাকবে। এই যে প্রাইস দেখতেছেন, এই প্রাইসের ভিতরে আমরা ডেলিভারি, ফিটিং এবং অ্যাঙ্গেল সব লাগিয়ে দিই। 47,900 টাকা। জি, 47,900 টাকা। 1 টনের যেটা, 1 টনের যেটা, এটা আমরা সব কিন্তু কমপ্লিট করে দিব আপনাকে। ডেলিভারিটা করে দিব, ফিটিংটা করে দিব, এবং দেখা যাচ্ছে অ্যাঙ্গেলটাও লাগিয়ে দিব সবই। জি, এবং এর সাথে যে আপনার যদি ঢাকার বাইরে হয়, হ্যাঁ ঢাকার বাইরে হলে সেম হবে। এই 49,900 টাকার মধ্যে সব হবে। আপনি যেখানে নেন, এখানে ওই 49,000 আপনাদের নিজস্ব লোক দিয়ে 47,900 47,900 সব হবে। 47,900। জি, এটা আপনার এটা হচ্ছে কি আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের নিজস্ব লোকজন গিয়ে বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। রাইট। আচ্ছা, এমনিতে গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের? আর এটার ফুল 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
5 বছর 5 বছর ওয়ারেন্টি থাকবে। ওকে এবং এখানে আপনি 10 ফিট পাইপও পেয়ে যাবেন, যেটা কপার পাইপ বলে। আর এটা কিন্তু 100% কপার পাইপ। অনেক এসি দেখবেন মার্কেটে যে এসির ভিতরে কোনো কপার পাইপ থাকে না, আলাদা পাইপ বাড়িতে কিনতে হয়। তাছাড়া আবার দেখা যাচ্ছে পাইপও থাকে, সেটা কপার না, ওকে ঠিক আছে, অ্যালুমিনিয়াম পাইপ। আর আমাদের এগুলো 100% কপারের পাইপ। আচ্ছা আউটডোরটা কোন টেকনোলজি থাকবে? আউটডোর, আউটডোর থাকে না এটার সাথে? হ্যাঁ অবশ্যই আউটডোর তো পাবেনই। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কোন টেকনোলজি থাকবে বা কি রকম থাকবে? জি, এটা আপনাদেরটা সম্পর্কে বলেন যে ভালো হবে কিনা। হ্যাঁ অবশ্যই, এটা হলো আপনার, আমি বললাম না এগুলো আপনার ওয়ার্ল্ড ওয়াইড, ঠিক আছে, সারা পৃথিবীতে আপনার যে যে কোয়ালিটি থাকে বাংলাদেশে সেম কোয়ালিটি। কম্প্রেসরের গ্যারান্টি কত দিনে দিচ্ছেন? কম্প্রেসার গ্যারান্টি 5 ইয়ার্স। 5 ইয়ার্স। 5 ইয়ার্স, আচ্ছা, এটা কপার কল হবে? 100% কপার করবে। আচ্ছা, কপার কয়েলের গুলো কিন্তু সহজে নষ্ট হয় না। না, এগুলো সহজে নষ্ট হবে না, Okay. ঠিক আছে। দেখেন গ্লোবালি নাম্বার 1 কিন্তু আপনার হায়ার। গ্লোবাল? জি, গ্লোবালি নাম্বার 1। আচ্ছা, মানে সারা বিশ্বে চলে। জি, সারা গ্লোবাল নাম্বার 1, 5 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে আপনাদের এখানে। আর এটা কি 24 আওয়ার্স? জি, এটা কি 24 আওয়ার্স কি কন্ডিশন অ্যাপ্লাইড? ও আচ্ছা, ঠান্ডা রাখবে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে 1 টনের দেখালাম, 1.5 টনের দেখালাম। এগুলার প্রাইস কি রকম ভাই? এটা প্রাইসটা আমরা বলি না ভাই, এটা হলো আচ্ছা। এটা 59,900 টাকা। এটা হচ্ছে 49,000 59,900 টাকা। 900 টাকা। এর মধ্যে কিন্তু সব পেয়ে যাবেন। সব পেয়ে যাবেন। আচ্ছা, ডেলিভারি, ফিটিং এবং কপার পাইপ এবং অ্যাঙ্গেল সব কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনি চাচ্ছেন যে না ভাই আমার কিছু লাগবে না, তখন আপনি কি করবেন, তখন আপনি আমাদের কাছে এখানে যদি আপনি এই এসিটা নেন, আপনি আমাদের কাছে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। 10%? মানে শুধুমাত্র এসি কালেক্ট করলে? শুধু এসি কালেক্ট করবেন। ওকে, আর ইনভার্টার টেকনোলজি প্রাইসগুলো বলা যাবে? আর ইনভার্টার টেকনোলজি প্রাইসগুলো আমাদের কাছে অলরেডি আপনার এখন আইসি পারে নাই, আমরা মানে কোম্পানি আপনাদেরকে এখনো রেটটা দেয় নাই? দেয় নাই, তবে আমরা এটা দিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা, আপনারা আপনার ভিডিওটা দেখার পরে, হ্যাঁ জানতে পারবেন। ওকে, ভিডিওটা দেখার পরে আপনার ফোন নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে। এই স্ক্রিনের নাম্বারে ফোন দিলে কিন্তু ইনভার্টার টেকনোলজি এসি গুলোর দাম কিন্তু ভাই আপনাদেরকে বলে দিবে। ওকে, আমরা অন্য ব্র্যান্ড দেখবো, গ্রি ব্র্যান্ডের। জি, আমরা দেখেন গ্রি ব্র্যান্ডের এসি গুলো দেখাচ্ছি। দেখেন আমাদের এটা হলো 1 টন। এটা 1 টন? জি, এবং এটা হলো আপনার 1.5 টন। 1.5 টন? এটা হলো 2 টন। এটা 2 টন? জি, এটা আসলে বিস্তারিত আমাদের এখানে মডেল অনেক আছে। আমাদের নেক্সট ভিডিওতে আমরা অনেক কিছু বলে দিব। আমরা জাস্ট দেখাই দিলাম যে আমাদের কাছে আছে গ্রি ব্র্যান্ডের। জি, গ্রি ব্র্যান্ডের। এগুলো দেখেন সব ইনভার্টার, এটা আচ্ছা, সব ইনভার্টার এগুলোও কিন্তু দেখেন এবং ওয়াইফাই আপনি কানেক্ট করা যাবে। ইনভার্টার টেকনোলজি সব। জি, আচ্ছা ভাই, এটার কি রেট আসে নাই? এগুলো রেট আসে নাই, রেট আমরা দিব ইনশাআল্লাহ। আমাদের ফোন কলের মাধ্যমে আপনারা জানতে পারবেন রেট। ওকে, ওখানে দেখা যাচ্ছে নোভা। এখানে আমাদের 2 টন আছে এবং 1.5 টন আছে এবং 1 টন আছে। 1 টন আছে। এখানে নোভা আছে একটা নন ইনভার্টার 2 টন। আচ্ছা, ঠিক আছে, নন ইনভার্টার 2 টন। এটা আপনাদের জন্য আমরা বলে দিচ্ছি, এটা সেম 5 বছর একবার ফুল কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে। 5 বছর ভিতরে কোনো সমস্যা আমরা ঠিক করে দেবো, ঠিক না হলে আপনার নতুন পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা থাকবে এখন বর্তমানে আমাদের মাত্র 55,000 টাকায়। নোভা নোভা 55,000 টাকা 2 টন নন ইনভার্টার। নন ইনভার্টার 2 টনের। আর এটা গ্যালেন্স? আর গ্যালেন্স এটা হলো ইনভার্টার। এই দেখেন, এটা গ্যালেন্স। হ্যাঁ, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি হবে। এটা ইনভার্টার টেকনোলজি হবে। এটা হলো 2 টন ক্যাপাসিটি। এটা 4 ওয়ে আছে আপনার, ঠিক আছে। এবং এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি আপনার একটা গ্যালেন্সের একটা আপনার এয়ার কন্ডিশনার দেখার মতো এসি, যেটা এটা আমি নিজে বাসায় ইউজ করতেছি, খুবই ভালো, কোনো কমপ্লেন নাই। মানে আপনি ব্যবহার করেন এটা? রাইট। আচ্ছা, আর যেটা মালিক পক্ষ যেটা ব্যবহার করে সবাই কিন্তু এটা রেট আমাদের ছিল 75,000 টাকা, কিন্তু এখন আমরা ডিসকাউন্ট অফার করে দিয়েছি অনলি 65,000 টাকা। 65,000 টাকা। ওকে ভাইয়া, তাহলে হচ্ছে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন। জি, আমাদের শোরুম অ্যাড্রেস হলো আপনার 21, 22, 23, 24, 25, 26 ঢাকা নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, বিশেষ ভিলেজ, ঢাকা নিউ মার্কেট। ওকে, রমজান ভাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।